ফুটবল খেলতে গেছো ফুটবল ফুটবল তো খেলছো তা স্নান খাওয়া করে ওষুধ খাবে কখন আবু জান বৌদি যেদিন থেকে তুমি আমার বাড়ি বৌদি হয়ে এসেছো তোমার চোখে দেখেছি আমার মায়ের ভালোবাসা করছে জানো তো আমার জীবন ছোটবেলায় মা মাটি আছে মায়ের স্নেহ ভালোবাসা কোনোদিন পাইনি তুমি আমার মা বৌদি তুমি আমার মা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি করিয়ছ জননী জন্মভূমিশ্চ স্বর্গাদ তুমি আমার মা বৌদি তুমি আমার মা সারা জীবন আমি মায়ের মতো স্নেহ ভালোবাসা দিয়ে রাখবো সারা জীবন আমি তোমাকে মনে রাখবো নিশ্চয়ই রাখবো আমি যখন এসেছি তোমার কোনো পাইনি তুমি আমার মা বৌদি শোনাকি এই জিগাই আমার ভয় কি করছিস হ্যাঁ আমার ভয় কি করছে বেরিয়ে যা আজকে কি হলো কথাটা তোর কানে যাচ্ছে না যাচ্ছি এখান থেকে তোর মতো কি ক্লান্ত বলা খবর কথা মেলে উড়ে যায় বুকে তার স্বপ্ন আতা নিঃশ্বাসের বিক্ষিপ্ত স্বরে যন্ত্রণা কাতর দেহে সরিতে ঠাকুরপো ঠাকুরপো করে তো একেবারে পাগল হয়ে যাচ্ছ একেবারে পাগল হয়ে যাচ্ছ আবার কথা ভাববা সময় কোথায় তোমার আমি সবসময় শুধু তোমার কথা ভাবি তুমি যে আমার স্নিগ্ধ শীতল তুমি সত্যি বলছো তুমি সত্যি বলছো এই যে নাকি এই সারাটা জীবন তুমি এইভাবে আমাকে আগলে রাখবে বলো না যে নাকি সারাটা জীবন তুমি এইভাবে আমাকে আগলে রাখবে সারা জীবন তোমাকে ঠিক এইভাবে আগলে রাখবো এই যে নাকি এই জানো আজরা তোমাকে না খুব সুন্দর লাগছে মনে হচ্ছে এই বাগান থেকে তুলে আনা একটি ফুটন্ত গোলাপ এই যে নাকি এই জানো পলকের একটু দেখাতে কখন যে তোমার ভালোবাসার কাছে আমি আমি তোমাকে কোনোদিনও বলে বোঝাতে পারবো না যে নাকি আমি তোমাকে কোনোদিনও বলে বোঝাতে পারবো না আই লাভ ইউ যে নাকি আই লাভ ইউ পলকের দেখাতে কিছু হার লাগাতে যার হাসি এই মনে গেলে যায় এই মন শুধু তাকে পেতে চায় এই মন শুধু তাকে পেতে চাই পলকের দেখাতে যার হাসি মনে মন শুধু তাকে পেতে চায় এই মন শুধু তাকে পেতে চায় তোর বৌদির অঙ্গ প্রত্যঙ্গের ছবিগুলো তুই ভালো করে তুলে নে।
তোমাকে তোমাকে বসিয়েছি আমি আমার আমার মায়ের সিংহাসনে বৌদি। তাই তো এসেছিলাম আমার আমার মায়ের একটা ছবি আমার মোবাইলে তুলে রাখতে বৌদি। মোবাইলে কিন্তু ওই মেয়ে বাবু আমাকে ভুল বুঝে অনেক খারাপ কথা বলে গেল বৌদি। বৌদি গো, আমি তো কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে তোমার কাছে আমি কোনো খারাপ বৌমা কি ব্যাপার বলতো? ছোট বাবু এইভাবে চলে গেল, মেজো বাবা আমার সঙ্গে কথা বলছে না, কি ব্যাপার বলতো বৌমা? তার আগে আপনি বলুন তো, আপনার বালিশটা ভেজে থাকে কেন? আমার মাথায় হাত রেখে বলুন তো আপনি, আপনার পাশে বিছানা তুলতে গিয়ে দেখি আপনার বালিশটা ভেজে থাকে কেন? সেই আঘাতের ভারটা তুমি সহ্য করতে পারবে তো বৌমা? পারবো দাদা, পারবো। আপনি বলেন আমি পারবো। তাহলে শোনো বৌমা, আমার বুকের অর্ধেক দিকটা পছন্দ হতে পারবো। আমার ছোট ভাইয়ের লাঞ্চ मैक्सिम गोर्कीर जालमय काहिनी भुवन दुर्गेर विद्रोही आमी সুকান্তের অনভিভবে আইডেভিডের জ্বলন্ত দৃষ্টান্ত জোসেফুরের লরেন্স কারা জীবন মরুর প্রান্তে আনে নিষ্পন্দ প্রাণীর শূন্যে ভাষা মায়া আমাকে তীর তীর করে শেষ করে দিতে চাইছে হাজার দুশ্চিন্তায় আমার দূরে দূরে খাচ্ছে দূরে দূরে দুশ্চিন্তা দুশ্চিন্তা দুশ্চিন্তা
ঘরে দেওয়ার কমবে আর ওইদিকে শয়তান অজব চৌধুরী আমি পারছি না। দাদা কেন কেন আপনি ভেঙে পড়ছেন? দাদা কেন আপনি ভেঙে পড়ছেন? সেদিকে এমন হুঙ্কারে দিকে মুখটাকে পড়েনি দাদা একজন শিক্ষক হয়ে আপনার মুখটাকে পড়ছেন কেন কেন কেন? আর কিছুতেই আমার এই মুখটা কিছুতেই তুলে উঠবে না রে। মনে হচ্ছে এই দেশের সমস্ত প্রাণগুলো ইংরেজদের বুকে পায় কবলিত হয়ে মরছে। নারীরা হচ্ছে ভর্তিকা যন্ত্রণায় রক্তপাত করে ধরে না, যন্ত্রণায় ছটফট ছটফট করে ইংরেজের চোখে চোখ রেখে বলেছিল ইংরেজ ভারত ছাড়ো ভারত ছাড়ো ভারত ছাড়ো। সেই দিন ভারত মাতাকে স্বাধীন করার জন্য ওই ব্রিটিশদের বিরুদ্ধে ভারতবর্ষের যুবক দল একজোট হয়ে লড়াই করেছিল। কিন্তু আজ আমার এই বাংলা মায়ের যুবকদের রক্তকে জমার সাথে শক্ত পাথর হয়ে গেছে। পাথর নড়ে মরুন না, কিছুতেই না। আমাদের এই বাংলা ভাইয়ের ডাবল ছেলের বুকের রক্ত কিছুতেই জমা করে পাথর হতে পারে না। দাদা বলো, আমার আদর্শে আমার শিক্ষায় আমি আমার আলোর মানুষ করেছি, আকাশকে মানুষ করেছি। আমার দৃঢ় বিশ্বাস ওরাই তো পিছিয়ে বড় অগণিত মানুষকে জাগিয়ে তুলবে, ভালো আছে রে মা, ভালো আছে। আরে আরে মানা, আজ আমার হাতে একটু সময় নেই। আরে রাখুন না মা, রাখুন না। রাখুন না, এখানে আমাকে মাঠে যেতে হবে। তবে একটা কথা মা, তোর বিয়েতে এসে কিন্তু আমি 7 দিন পেট করে খাবো। দাদা শিক্ষা দীক্ষা মানুষকে কত নম্র ভদ্র করে গড়ে তোলে, এই আলো মাকে না দেখলে আমি বুঝতাম না। দাদা গো আসি মা, আসি আবার আসবো। তোমার গর্ব, তোমার অহংকার, তোমার সৌভাগ্য, হাসি, আনন্দ সব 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 হাসি যে আমাদের জীবন থেকে একটু একটু করে চলে যাচ্ছে বাবা। এই জগৎ সংসারের রথে রসিকা হাসতে হাসতে টেনে নিয়ে যাচ্ছে একজন সুখী মানুষ, কিন্তু আমাদের এই অসুখকে কাটা সংসারের রথের চাকাটা যে আর ঘুরছে না বাবা। আলো করুণ আর্তনাদ করে সে যে থমকে দাঁড়িয়ে পড়েছে। আলো আচ্ছা তুমি আমাকে বলতে পারো না? কর্ণের মতন কাঁদ দিয়ে আমাদের এই অসুখকে কাটা সংসারের রথের চাকাটা তুলবার মতো কোনো কর্ণ কি নেই বাবা? বলো না বাবা, বলো না, কোনো কর্ণ কি নেই? আছে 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 কর্ম আছে আছে? আকাশ তো আমার কর্ণ রে মা, আমার কর্ণ ওই কর্ণের হাতে ওকে তুলে দিতে। এই দেখো, আরে হা করে আমার দিকে কি দেখছি? জানা রান্নাটা চাপা দিয়ে কি দেখছি রান্না এখন দেখি মেয়ের কাণ্ড এদিকে ওদিকে ঘোরাঘুরি করছে। বলছি শোন না, আমি বলছি রান্নাটা চাপা গিয়ে যাবে। রান্না তুমি চাপা আছে
আছে হারিতে চাল পরন্ত কেমন করে বলছে ছোট ছোট বাচ্চাগুলোকে বলবি পেটে ফুটাতে পেরেছে কেমন করে বলবি রে মা কেমন করে বলবি শিক্ষা আনেছে তোরা সে তোমার মুক্তি আচ্ছা তুই কি রবি ঠাকুরের সেই প্রশ্ন কবিতার লাইনগুলো ভুলে গেছিস রে মা ভুলে গেছিস আজ দেখেছি গোবর হিংসা কবুতরি ছায়ে এনেছে নিঃসহায় আমি যে দেখেছি প্রতিকারের সত্যের অপরাধে বিচারের বাণী নীরবে বিবৃতি আমি যে দেখেছি তোর মনোবল হয়ে ছুটে কি জানি তোরা মরেছে পাথরে নিষ্ফল মাথা টুটে বন্ধ আমার রুদ্ধবাড়িতে ভাসে সঙ্গীত ধারা অমাবস্যার ধারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের ঘরে তাই তো তোমার এই সুধায় অশ্রু জলে যাহারা তোমার বিষয়েছে বায়ু নিভাইছে কব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেশিছ ভালো ভালো আজকে সারা গ্রামে সারা পড়ে গেছে কোনো মুদিখানা দোকানে চাল ডাল কিছু নেই তাই আমার মাও খবর পেয়েছে তোমাদের বাড়িতে আজ চাল পালন করে মা মা তোমাদের জন্য চাল পাঠিয়ে দিয়েছে ধরো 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 রান্না করো আরে পেট পুড়ে না তোমাদের বাড়িতে খেয়ে যাবো ধরো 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 করুণা আস্তা বসাইতে করুণা দেখাতে তো করুণা আমার শুধু না করুন নয় বাল্যকালে আপনার সত্যের পাঠশালায় আপনি আমাকে অনেক শিক্ষা দিতে চেয়েছিলেন অনেক দীক্ষা দিতে চেয়েছিলেন কিন্তু বাল্যকালে আপনার সেই সত্যের পাঠশালায় আমি কোনো শিক্ষা দিতে পারিনি আমি কোনো দীক্ষা দিতে পারিনি আমি কোনো ত্যাগ দিতে পারিনি আপনি সবটুকু আমাকে উজাড় করে দিতে চেয়েছিলেন কিন্তু সবটুকু তো আমি নিতে পারিনি তাই সামান্য দক্ষিণাটাকে আমি আপনার কাছ থেকে নিতে এসেছি ত্যাগ আমি আপনার কাছ থেকে নিতে এসেছি দীক্ষা আমি আপনার কাছ থেকে নিতে এসেছি দীক্ষা দিন না মাস্টার দিন না আপনি আমাকে ত্যাগ দিন আপনি আমাকে দীক্ষা দিন আপনি আমাকে দীক্ষা দিন দীক্ষা শিক্ষা নেই দীক্ষা নেই সব মারা গেছে তাই তো আমি শুধু আর মরুভূমির উপর শূন্য হাতে দাঁড়িয়ে আছি কেউ বেঁচে নেই আছে বেঁচে আছে বাবা এই ইতিহাস আর যতদিন বেঁচে আছে ততদিন তো তাকে ছেড়ে নেই রীতির শিক্ষা দীক্ষা কোথাও হারিয়ে যেতে পারে না বাবা নাও না তোমার স্মৃতির গল্পে সত্য আর ন্যায়ের নিশা মোড়াতে বাবা আজ যে তোমার ওকে তুলে নিতেই হবে তোমার প্রেমের রথে ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ওর মনে তোমার মনের চেতনার মশাল বাবা তোমার মনের চেতনার মশাল স্বাধীনতা দিবসে তুমি আমার আহ্বানের প্রতিজ্ঞা করো এই গ্রামের প্রকৃত অন্ধকার দূর করে দিলে তুমি জেনে দেবে চেতনার মশাল আমি আপনার হাত থেকে কথা দিচ্ছি মাস্টার সাহেব আমি কথা দিচ্ছি এই চেতনার মশাল জেলে আমি দূর করে দেবো নগর সভ্যতা অসভ্যতাকে এই মাটি মায়ের সোনা গন্ধ আমি গায়ে দিতে আমি স্তব্ধ করে দেবো এই যদি স্বার্থ পর দুর্নীতি করে মানুষের রোধের সারাই ভেঙে দেবো মাস্টার সাহেব আমি ভেঙে দেবো এই যদি প্রত্যেকটা স্বার্থ পর মানুষের বিস্তার আমি
যে দেশে তো জন্মগ্রহণ করেছে হচ্ছে এই দেশের মাটি আমার যে মা আমার যে মা এই তো এই ছোটবেলায় আপনি আমাকে বলতেন আকাশ অভাব অনটন হবে তোমার মৃত্যুর সঙ্গে সেই অভাব অনটন তোমাকে অক্টোপাসের মধ্যে জড়িয়ে ফেলবে সেই অভাব অনটন তোমাকে জড়িয়ে দেবে সেই অভাব অনটন তোমাকে হারিয়ে দেবে হ্যাঁ মাস্টার হ্যাঁ সেই অভাব অনটন হয়েছে আমার মৃত্যুর সঙ্গে সেই অভাব অনটন আমাকে অক্টোপাসের মধ্যে জড়িয়ে ফেলতে চাইছে সেই অভাব অনটন আমাকে হারিয়ে দিতে চাইছে সেই অভাব অনটন আমাকে তলিয়ে দিতে চাইছে না না পারেনি মাস্টার পারেনি সেই অভাব অনটন আমাকে হারাতে পারেনি সেই অভাব অনটন আমাকে হারাতে পারেনি সেই অভাব অনটনকে আমি এখনো শক্ত পোহাতে আমি যে চেপে আছি মাস্টার তার কারণ আপনি যে আমার মনে যে সত্যের প্রদীপটা জেনে দিয়েছেন সেই সত্যের প্রদীপটা আমার হৃদয় এখন চলচল করে চলছে মাস্টার এখন যে চলচল করে চলছে কথা দাও কাজ কথা দাও জীবনে কখনো কোনোদিন সত্যকে ভুলে যাবে না নেই নীতি ধর্মকে ভুলে যাবে না যারা এই দেশটার জন্য প্রাণটা দিয়ে গেছে তাদেরকে কোনোদিন ভুলে যেও না কোনোদিন আমি আপনাকে কথা দিচ্ছি মাস্টার আমি কোনোদিন আপনার সত্য থেকে ভুলে যাব না আমি কোনোদিন আপনার ধর্ম থেকে ভুলে যাব না আমি কোনোদিন আপনার শিক্ষা থেকে ভুলে যাব না মাস্টার আমি ভুলে যাব না তাকেও যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন যারা দেশের জন্য দিয়েছেন বলিদান যারা দেশের জন্য রক্ত দিয়েছেন আমি কথা দিচ্ছি মাস্টার সাহেব আমি তাদেরকে কোনোদিন ভুলে যাব না মাস্টার সাহেব আমি